কেমনে রাখিব তোর মন আমার আপন ঘরে বাঁধি, ছাইরা যাবা যদি। মানুষ মায়ে পড়ে নিজেকে ধ্বংস করার জন্য, জীবিত একটা মনকে হত্যা করার জন্য। মানুষ মায়ে পড়ে ভাগ্যক্রমে জন্ম একবার, তবে এক জন্মে মৃত্যু কেন বহুবার। মস্তিষ্কের বাইরে চলছে জীবন, সাধ্যের বাইরে স্বপ্ন ইচ্ছের গমন। স্বর্গীয় হয়ে থাকুক উত্তম এই বুকে তুমি নামের এক বিরাট অসুখ। প্রতি রাতে স্বামীর বুকে শুয়ে শুয়ে উল্লাস থাকো, মায়াবতী কি আর ছেড়ে আসা সেই ছেলেটার খোঁজ নেবে? রক্তে মিশে গেলে কি আর মানুষ ছিন্ন করা যায়? কও তুমি আমারে ভাবো উদাসীনতা, কিন্তু আমি তো নিপাত্তা হইয়া তোমাকে চাই। যা চলে যায় তাকে ধরে রাখা সাধনা বৃথা, কিন্তু তাকে ভুলে যাওয়া চেষ্টার ব্যর্থ। প্রতিটা দীর্ঘশ্বাস নিজেকে সান্ত্বনা দেয়, যা হয়েছে হোক, বেঁচে তো আছি। আহা কি দিন দারুণ যন্ত্রণা, চোখের সামনে তুমি অন্যের হয়ে গেলা। 5 বছর ভালোবাসার 5 লক্ষ টাকার কাবিনে বিক্রি করে দিলা। মায়াবতী আমি তো জোর করিনি আমাকে ভালোবাসতেই হবে, তুমি ভালোবাসলে আবার তুমি হারিয়ে গেলে। আমার কথা ভুলেই কি একদিন অন্য কারো দায়িত্বশীল স্ত্রী হলে? ভুলে গেলে আমার ভালোবাসা মনেও পড়ে। এক মুঠো সাইজের স্তব্ধ আমি আকাশ সমান দুঃখ নিয়ে বাঁচি। মাঝে মাঝে মনে হয় শত নিয়ম শত বাধা পেরিয়ে এক দৌড়ে তোমার কাছে ছুটে চলে আসি। জীবনের চেয়ে পর্যায়ে গেলে নিজের প্রতি আর কোনো মায়া থাকে না, আমি সেই পর্যায়ে আছি। কারণ কপালের টিপ কারো হয়ে যায়। মায়াবতী আমি জানি আমি তোমার পাবো না, কিন্তু পেতে চাই মৃত্যুর আগ পর্যন্ত। ছাড়বো করেও ছাড়া হয়নি তোমার হাত, তুমি তো ছেড়ে দিয়ে ধরে নিলে অন্যের হাত। মায়াবতী যেখানে তুমি নেই সেখানে সময় থেমে থাকে, আর হৃদয় নিঃশব্দে কাঁদে। বিচ্ছেদ জানায় না তাকে ভালোবাসা কতটা বাকি ছিল। মায়াবতী ফিরবে না বলা কঠিন এক শব্দে তুমি হারাইছো। তোমাকে ফেরানোর সাধ্য আমার নাই, সাধ্য আছে অপেক্ষা করার, তাই শুধু অপেক্ষায় বাড়াই যদি তুমি ফিরে আসো। তোমার চলে যাওয়ার শূন্যতা নয়, বরং একটি অন্তত পরীক্ষা। ঠিক মতো শুয়েছি, কথা না বলতে পারা ছেলেটাও আজ ঠকে গিয়ে হাজারো লাইন লিখতে পারে। তুমি আমার অন্তত কালের হাহাকার, তোমায় ধরতে গিয়ে আমি নির্বিকার। তুমি শীতল তবে রুক্ষতা, আর আমি বিদ্রোহী কবি অপরিচিততা। সবসময় কথা বলতে চাওয়া, নিজ থেকে নখ দেওয়া, দ্রুত রিপ্লাই দেওয়া, এসবে মানুষ আপন হওয়ার চেয়ে বেশি সস্তা হয়ে যায় মানুষের কাছে। আজকাল আমার ভেতরে এক ধরনের আপত্তিকর হাহাকার দেখা মিলে তোমার অভাবে। মায়াবতী এমন করে ঠকিয়ে গেলে। তোমায় ভালোবেসে কি খুব বড় অপরাধ করেছিলাম? কেন এভাবে ভেঙে দিলে আমায়? কেন আমার মুখের হাসিটুকু কেড়ে নিলে? কাকে করব বিশ্বাস আর কাকেই বা করব আপন? ছলনার জালে বন্দি আজ মন, বেইমানির গল্পে শেষ হয়েছে জীবন। প্রিয় বলে যাদের আপন ভেবেছি তারাই দ্রুত প্রচার গড়েছে। একটু একটু করে শেষ হয়ে যাচ্ছি, এখন খুললে শুধু আলো নয়, নিজের মৃত্যুটাও দেখতে পাই। হে খোদা, তুমি তাকে ক্ষমা করে দিও, তা না হলে আমার এত চোখের পানির হিসাব কি করে দেবে? মায়াবতী তোমার অভাবে আমার কত শত অসুখ হইল, কত শত ব্যথা হইল, তাই আমার কোনো কিছুতেই মৃত্যু হইল না। মায়াবতী তারপরও আমাকে হারালে বাঁচবে না বলা মেয়েটাও আজ 3 বছর ধরে অন্যের সংসার করছে। তবু কি বলবো ভালোবাসি সুন্দর।
মায়াবতী, তোমার তো অন্তত আমার চোখের দিকে তাকিয়ে বোঝা উচিত ছিল আমার অনেক কিছুই বলার বাকি। মায়াবতী, একটা জলজান্ত মানুষের ভালোবাসা খুন করে কিভাবে অন্যের কারো সাথে হাসি খুশি থাকো? তোমার কি একটু খারাপ লাগে না? দিন গেল, বছর গেল, কোনো রকম চইলা নির্জন রাতে চাঁদের দিকে তাকাইয়া দীর্ঘশ্বাস ছাড়া আমার কাছে কিছুই রইল না, কিছুই রইল না। মায়াবতী, যে পাখি উড়াতে শিখালাম সেই পাখি খাঁচা চিরে না। আর তুমি তো আমার হৃদয়পিণ্ডের ভিতরে ছিলা, কিভাবে তুমিও পাখির মতো উড়াল দিলা? মায়াবতী, আমারে না হওয়া বোকা বানাইলা, কিন্তু বিধাতার কাছে আমার চোখের পানির কি হিসাব দিবা তুমি? মায়াবতী, তুমি চাইলে জাউনের পর আমার নামের পাশে দাগ লাগিয়ে গেছিলা। ছ্যাঁকাখোর এলাকার মানুষের কাছে নেশাখোর, বাপ মায়ের কাছে অবাধ্য সাওয়াল, অথচ আমি এসব কিছুই হইবার চাই নাই।